আসসালামু আলাইকুম। তো মাথা ঠান্ডা করতে হলে এই যে গরম গরম কফি খেলেই নাকি মাথা ঠান্ডা হয়ে যায়, মানে ভাবা যায় এটা কি সত্যি সত্যি হয়? আমার তো জানা নেই। তো প্লিজ একটু আপনারা আমাকে কমেন্টে জানান কি সত্যি কি এরকম কোনো একটা ব্যাপার আছে, এরকম একটা যদি কফি পেলে মাথা ঠান্ডা হয়ে যায়। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। কিন্তু বরের যখন মাথা গরম থাকে তখন নাকি এই কফি খেয়ে ওর মাথা ঠান্ডা হয়ে যায়। তো আমার তো জানা ছিল না, আপনারাই বলুন।